আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা চাল ভাজা করলাম, তো চাল ভাজা দিয়ে দুধ চা খাবো এখন আমরা। তো চাল ভাজা দিয়ে কিন্তু সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে খেতেও ভালো লাগে, বাদাম দিয়ে খেতেও ভালো লাগে। তো দুধ চা দিয়ে চাল ভাজা আমাদের খুব পছন্দ, এখন করতেছি। এটা হচ্ছে অনেক মোটা চাল, মোটা চাল দিয়ে চাল ভাজা ভালো লাগে খেতে।